গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদেরকে মাইক্রোওয়েভে কীভাবে 1 মিনিটের মধ্যে চা বানানো যায় তো সেটাই তোমাদেরকে দেখাই। এখন খুব সকাল, উঠলাম, তো আমি এখন দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এটা 1 মিনিটের জন্য। এক মিনিট হয়ে গেলে এটা আমি বের করব। বের করে এটার সাথে টি ব্যাগ দিয়ে তারপরে খাবো। সহজে সকালবেলা আসলে ইচ্ছা করে না কেটলিতে পানি গরম দিয়ে, এভাবে চা খেতে ভালো লাগে, মাঝে মাঝে খাই। তো দেখো 1 মিনিট হয়ে গেছে, এটা বের করে ফেলি। আসলে মাঝে মাঝে তোমার কেটলিতে পানি দাও, গরম করো, এভাবে ভালো লাগে না। তো এভাবে যখন আজকে স্যাটারডে, তো অনেক মনে হচ্ছে যে রিল্যাক্স করি, তো এভাবে চা খাই। এই যে দেখো টি ব্যাগ 2টা, আমি 3টা, আমি আবার একটু বেশি টি ব্যাগ নিই, কড়া চা খেতে পছন্দ করি। যে আবার ঠোকাই দিলাম এটা ওভেনে, দেখো মাইক্রোওভেনে। তারপর আবার এখানে আমি এটা 50 মিনিটের জন্য দিই। যত ঘন হয় চাটা, যত গরম হয় তত টেস্ট হয় বেশি। তো এরপর তোমার ইচ্ছা মতো তুমি সুগার অথবা হানি দিয়ে খেতে পারো। তো আমি মাঝখানে এটা আরেকবার একটু চেক করি কেমন হয়েছে, নাহলে আবার হয় তোমার করোনা বেশিক্ষণ হইলে এটা আবার তোমার বলক এসে চা পাতাটা তোমার চাটা পড়ে যায়। যে দেখো কীভাবে এভাবে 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 ঘন হয়েছে চাটা, একটু আর একটু হইতে হবে। দেখো কীরকম আসছে কালারটা। তো আমি আর 30 সেকেন্ডের জন্য দিই, এটা 30 সেকেন্ডের জন্য আবার দিই। আমার এখানে জায়গা খুবই কনজাস্টেড, কিচেনটা বড়, তারপরেও হয় না, অনেক কনজাস্টেড জায়গা। এটা আমি এখন বের করে ফেলি। অলমোস্ট দেখো বলক চলে আসছে, দেখো এই যে আমি চা পাতাটা উঠিয়ে ফেলি করে। খুব মজা হয় এভাবে চাটা বানালে। তো এই যে দেখো হয়ে গেল আমার মাইক্রোওয়েভে 1 মিনিটে চা। তো আজকের মতন আল্লাহ হাফেজ।